এই শব্দগুলো শুনে অবাক হয়ে গিয়েছিল বিজ্ঞানীরা। হোয়াট নয়, ইয়েস বলুন। আজকের ভিডিওতে শুনবো সেই শব্দগুলো যা আমাদের সোলার সিস্টেম থেকে প্রতিনিয়তই আসছে। সবচেয়ে প্রথমে আমাদের পৃথিবী আমাদেরকে কি বলতে চাইছে। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান। নেক্সট, মার্কারি। নেক্সট, ভেনাসের শব্দ শুনে আপনার কানের পর্দা ফেটেও যেতে পারে। নেক্সট, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতির শব্দ শুনবো এবার। নেক্সট, আমাদের সৌরজগতের একমাত্র নক্ষত্র, বলছিলাম সূর্যের কথা। চলুন শুনে নেওয়া যাক এর শব্দটাও।